Got a bottle of Patron and some lights off. Two red devil looking out. So এটা হলো Protonix Pure Sound Pro 4 16 ওয়াট ওয়্যারলেস সাউন্ড বার। আর এই ভিডিওটিতে থাকছে এই সাউন্ড বারটির আনবক্সিং, রিভিউ এবং সাউন্ড টেস্ট। তো ব্র্যান্ড নেম আপনারা পাচ্ছেন Protonix এবং মডেল নাম্বার পাচ্ছেন Pure Sound Pro 4, যেটা অনেকটাই বড় একটা নাম। এছাড়া বক্সে আপনারা পেয়ে যাবেন বেশ কিছু হাইলাইটেড স্পেসিফিকেশনস এবং ডিটেলস। তো বক্সে আপনারা এমআরপি পাবেন ৯,৯৯৯ টাকা, বাট এই সাউন্ড বারটির রেগুলার প্রাইস আপনারা অ্যামাজনে পাবেন ২,৫০০ থেকে ৩,০০০ টাকা বা তার একটু বেশি। কিন্তু আমি এই সাউন্ড বারটি অফারে পারচেস করেছি মাত্র ১,৯৯৯ টাকায়, অর্থাৎ ২,০০০ টাকার মধ্যে কিন্তু আমি এই সাউন্ড বারটিকে পারচেস করেছি। সো এরপর আমি সাউন্ড বারটি আনবক্স করছি। তো এরকম একটা বক্স প্যাকেটিং এর সময় কিন্তু আপনারা পাবেন Protonix Pure Sound Pro 4 এই সাউন্ড বারটি। তো একদম লেফট অথবা রাইট সাইড থেকে কিন্তু আপনারা এই সাউন্ড বারটিকে আনবক্স করতে পারেন। তো এই হচ্ছে Protonix Pure Sound Pro 4। তো আমি এই সাউন্ড বারটিকে আপাতত রাখছি সাইডে, দেখে নেব বক্সের মধ্যে আর কি কি আছে। তো বক্সের মধ্যে স্পিকারটি ছাড়াও কিন্তু আপনারা পাবেন একটি Protonix Pure Sound Pro 4 ইউজার ম্যানুয়াল। তো এখানে আপনারা পেয়ে যাবেন সমস্ত ডিটেলস, তো আপনারা একবার চেক করে নিতে পারেন। এছাড়া থাকছে একটি ওয়ারেন্টি কার্ড এবং ব্যাক সাইডে পাচ্ছেন বারকোড। তো বারকোড স্ক্যান করলে কিন্তু আপনারা এই সাউন্ড বারটির ওয়ারেন্টিকে ক্লেম করতে পারবেন। এবং থাকছে একটি নর্মাল 5 ভোল্টের ইউএসবি চার্জিং কেবিল। তো কেবিল কোয়ালিটি কিন্তু আপনারা পাবেন নো ডাউট বেটার, যথেষ্ট ভালো কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা এই সাউন্ড বারটির কেবিলটাকে পাবেন। সো হিয়ার ইজ দ্য ব্র্যান্ড নিউ Protonix Pure Sound Pro 4, জাস্ট অ্যামেজিং। এবং এই সাউন্ড বারটি কিন্তু আপনারা পাচ্ছেন সম্পূর্ণ একটা গ্লসি ব্ল্যাক ফিনিশের সঙ্গে। তো জাস্ট অ্যাট্রাকটিভ একটা সাউন্ড বার কিন্তু আপনারা পাচ্ছেন Protonix Pure Sound Pro 4 এই সাউন্ড বারটির সঙ্গে। তো ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায়, তো এই সাউন্ড বারটির একদম ফ্রন্টে অর্থাৎ সামনে কিন্তু আপনারা পাচ্ছেন Protonixের ব্র্যান্ডিং। এছাড়া একদম সামনে পাচ্ছেন দুটি 8 ওয়াটের পাওয়ারফুল স্পিকার এবং এর সঙ্গে আপনারা পাচ্ছেন একটি সিঙ্গেল সাব উফার। স্পিকার প্রোটেকশন হিসেবে থাকছে সম্পূর্ণ মেটালিক গ্রিল প্রোটেকশন। তো এই সাউন্ড বারটির একদম টপে কিন্তু আপনারা কোনো বাটন পাচ্ছেন না। সাউন্ড বারটির একদম রাইট সাইডে কিন্তু আপনারা পাচ্ছেন সমস্ত বাটনগুলি। তো সাউন্ড বারটির একদম রাইট সাইডে পাচ্ছেন একটি পাওয়ার অন অফ বাটন, এরপর পাচ্ছেন একটি ভলিউম প্লাস বাটন বা নেক্সট এক বাটন। তো এই বাটনটির মাধ্যমে আপনারা সাউন্ড বারটির সাউন্ডকে ইনক্রিজ করতে পারেন অর্থাৎ বাড়াতে পারেন এবং মিউজিক চলাকালীন অবস্থাতে আপনারা কিন্তু সাউন্ড বারটিকে নেক্সট ট্র্যাকে নিয়ে যেতে পারেন। এরপর পাচ্ছেন একটি প্লে পজ বাটন। তো এই বাটনটির মাধ্যমে আপনারা মিউজিক চলাকালীন অবস্থায় সাউন্ড বারটিকে প্লে পজ করতে পারেন এবং সব শেষে থাকছে একটি ভলিউম মাইনাস বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন। তো এই বাটনটির মাধ্যমে আপনারা সাউন্ড বারটির সাউন্ডকে ডিক্রিজ করতে পারেন অর্থাৎ কমাতে পারেন এবং আপনারা মিউজিক চলাকালীন সময় আপনারা প্রিভিয়াস ট্র্যাকে যেতে পারেন। সাউন্ড বারটির একদম ব্যাক সাইডে থাকছে সমস্ত অপশনাল পোর্টসগুলি। তো একদম প্রথমেই থাকছে একটি অক্স পোর্ট বা অক্সিলারি পোর্ট, এরপর থাকছে একটি ডিসি 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট এবং তার সঙ্গে থাকছে একটি চার্জিং এলইডি ইন্ডিকেটর এবং সব শেষে থাকছে একটি ইউএসবি পোর্ট। তো এই সাউন্ড বারটিতে কিন্তু আপনারা কোনো মাইক্রো এসডি কার্ড স্লট পাচ্ছেন না এবং এই সাউন্ড বারটির একদম নিচে কিন্তু আপনারা পাচ্ছেন দুটি রাবারের স্ট্যান্ড। তো বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো সম্পূর্ণ সাউন্ড বারটি আপনারা পাচ্ছেন হার্ড এবিএস প্লাস্টিকের সঙ্গে এবং পাচ্ছেন একটা গ্লসি ব্ল্যাক ফিনিশের সঙ্গে। তো গ্লসি ফিনিশ হওয়ার জন্য কিন্তু ফিঙ্গারপ্রিন্ট এবং ক্র্যাচ খুব সহজেই আসবে। তো অলরেডি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট এবং ক্র্যাচ আসতে শুরু করে দিয়েছে। তো এই সাউন্ড বারটি যদি আপনারা পারচেস করেন তাহলে কিন্তু আপনাদের খুব কেয়ারফুলি এই সাউন্ড বারটিকে ইউজ করতে হবে, নইলে কিন্তু এরকম ডাস্ট এবং ক্র্যাচ খুব সহজেই সাউন্ড বারটিতে আসতে পারে। এছাড়া সাউন্ড বারটির পোর্টেবিলিটির কথা যদি বলা যায়, তো অনেকটা বড় একটা লার্জ সাইজের সঙ্গে কিন্তু আপনারা এই সাউন্ড বারটিকে পাচ্ছেন। তো আমার কাছে রয়েছে Protonix Decibel 21। তো আমি এই সাউন্ড বারটির সঙ্গে যদি কম্পেয়ার করি, তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটাই লার্জ সাইজের সঙ্গে কিন্তু আপনারা পাচ্ছেন Protonix Pure Sound Pro 4 এই সাউন্ড বারটি। এছাড়া সাউন্ড বারটির ওয়েটটা কিন্তু বেশ অনেকটাই পাবেন এবং সাউন্ড বারটির বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্টই অ্যামেজিং। একদমই একটা কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা এই সাউন্ড বারটিকে পাচ্ছেন। তো এই গ্লসি ফিনিশটার জন্য একটু প্রবলেম আসতে পারে, আদারওয়াইজ নো ডাউট বেটার বিল্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা পাবেন Protonix Pure Sound Pro 4 এই সাউন্ড বারটি। তো এই সাউন্ড বারটিতে আপনারা পাচ্ছেন আউটপুট পাওয়ার 16 ওয়াটের সঙ্গে, অর্থাৎ এটি একটি 16 ওয়াটের সাউন্ড বার। সাউন্ড বারটিতে আপনারা পাচ্ছেন ব্লুটুথ ভার্সন 5.0 সঙ্গে এবং ওয়্যারলেস রেঞ্জ আপনারা পাচ্ছেন সাউন্ড বারটিতে 10 মিটারের সঙ্গে। সাউন্ড বারটিতে আপনারা পাচ্ছেন ইউএসবি পেন ড্রাইভের সুবিধা। তো ইউএসবি, ব্লুটুথ এবং অক্স এই তিনটি কানেক্টিভিটি অপশন কিন্তু আপনারা পাবেন Protonix Pure Sound 4 এই সাউন্ড বারটিতে। সাউন্ড বারটিতে আপনারা পাচ্ছেন ইনবিল্ট রেডিও এফএম। তো এফএম এর সুবিধাটা কিন্তু আপনারা এই সাউন্ড বারটিতে পেয়ে যাচ্ছেন। সাউন্ড বারটিতে আপনারা পাচ্ছেন ইনবিল্ট 2000 mAh এর ব্যাটারি, অর্থাৎ 2000 mAh
ইনবিল্ট ব্যাটারি কিন্তু আপনারা পাচ্ছেন প্রোটোনিক্স পিওর সাউন্ড 4 এই সাউন্ড বারটিতে। সাউন্ড বারটির চার্জিং টাইম আপনারা পাচ্ছেন 2 থেকে 2.5 ঘন্টা মতো এবং প্লেব্যাক টাইম আপনারা পাচ্ছেন 4 ঘন্টা। তো এটা আমার কাছে একটু কম বলে মনে হয়েছে। তো 5 থেকে 5.5 ঘন্টা যদি সাউন্ড বারটির প্লেব্যাক টাইম হতো তো অনেকটাই বেটার হতো। এছাড়া এই সাউন্ড বারটিতে কিন্তু আপনারা কোনো TWS পাচ্ছেন না। তো স্পেসিফিকেশনসের হিসাবে কিন্তু সাউন্ড বারটিতে আপনারা খুব একটা হাইফাই স্পেসিফিকেশনস পাচ্ছেন না। এরকম হাতে গোনা কয়েকটি স্পেসিফিকেশনস কিন্তু আপনারা পাবেন প্রোটোনিক্স পিওর সাউন্ড প্রো 4 এই সাউন্ড বারটিতে। তো আমি অলরেডি সাউন্ড বারটির পাওয়ার অন করে দিয়েছি এবং পাওয়ার অন করার পর একদম রাইট সাইডে আপনারা পাবেন একটি ব্লু কালারের LED ইন্ডিকেটর। তো আমি অলরেডি সাউন্ড বারটিকে ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি সাউন্ড বারটির সাউন্ড কোয়ালিটি চেক করার জন্য এবং সাউন্ড বারটির পেয়ারিং স্পিড কিন্তু আপনারা পাবেন যথেষ্টই ফাস্টের সঙ্গে। সো এরপর আমি সাউন্ড বারটির সাউন্ড কোয়ালিটি চেক করবো। আর আপনারা চাইলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। I got a bottle of Patron and some lights off, 2 red devil looking eyeballs, and I'm finna turn up when the night falls. If you hear a siren, then it's my fault. Jump in my whip, baby, let's ride. We ain't gonna stop at a red light, and I'ma take shots like a Tech 9. It's gonna get live. Here we go, it's about to go down. Let me know, I'ma buy another round. Get low, drop it down to the ground. Oh yeah, wow, shorty making pounds. Mama see the put cuffs on my cardiac. Took my breath away like a heart attack. And I'ma spend every dime and my money back. Everybody wanna know. If you're ready, let me know. Let's go. If you're ready, let me know. Let me know. If you're ready, let me know. Here we go. Let's go. সো এটা হলো প্রোটোনিক্স পিওর সাউন্ড প্রো 4 16 ওয়াটের একটি ওয়্যারলেস স্পিকার। তো আমি এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করলাম। আমি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে আলাদা আলাদাভাবে এই সাউন্ড বারটির সাউন্ড কোয়ালিটিকে চেক করেছি। তো ইনরুমের সাউন্ডের কথা যদি বলা যায়, জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা সাউন্ড এক্সপিরিয়েন্স কিন্তু আমি পেয়েছি এই সাউন্ড বারটি থেকে। ইভেন বাইরের কথা যদি বলি, অর্থাৎ আউটডোরে আমি সাউন্ড বারটিকে ইউজ করেছি, তো সেখানেও কিন্তু যথেষ্টই বেটার সাউন্ড এক্সপিরিয়েন্স পেয়েছি আমি এই সাউন্ড বারটি থেকে। তো ইনরুমে যদি আপনারা একটা কোনো রুমের মধ্যে সাউন্ড বারটিকে ইউজ করেন, তা আমি আপনাদেরকে বলবো আপনারা ফুল সাউন্ডে কিন্তু খুব বেশিক্ষণ সাউন্ড বারটিকে ইউজ করতে পারবেন না। এতটা লাউড সাউন্ড কোয়ালিটি আপনারা পাবেন এই সাউন্ড বারটিতে। এছাড়া থাকছে ডিপ ব্যাস এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড। বাইরের কথা বলি তো বাইরেতে অর্থাৎ আউটডোরেও কিন্তু যথেষ্ট লাউড সাউন্ডের সঙ্গে আপনারা এই সাউন্ড বারটিকে পাবেন। তো আমি কিন্তু সাউন্ড বারটির সাউন্ড কোয়ালিটির একদম ফ্যান হয়ে গেছে। জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা সাউন্ড বার কিন্তু আপনারা পাচ্ছেন প্রোটোনিক্স পিওর সাউন্ড প্রো 4 এই সাউন্ড বারটির সঙ্গে। স্পিকার বা সাউন্ড বার আমরা সাধারণত পারচেস করি সাউন্ড কোয়ালিটির জন্য, বাট এই সাউন্ড বারটির সাউন্ড কোয়ালিটি জাস্ট মাইন্ড ব্লোয়িং। তো আপনারা যদি 2.5 থেকে 3,000 টাকা এই প্রাইস রেঞ্জের মধ্যে এই সাউন্ড বারটিকে পারচেস করেন, তো আমি আপনাদেরকে বলবো আপনারা কিন্তু যথেষ্ট ভ্যালু ফর মানি একটি সাউন্ড বার চুজ করেছেন। এছাড়া থাকছে প্রোটোনিক্সের মধ্যে একটি ট্রাস্টেড ব্র্যান্ড। তো ডিজাইন, বিল্ড কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সব কিছু দিয়ে এটা কিন্তু যথেষ্টই ভ্যালু ফর মানি একটি সাউন্ড বার বলা যায়। তো আমি আপনাদেরকে হাইলি রেকমেন্ড করতে পারি এই সাউন্ড বারটিকে পারচেস করার জন্য। সো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।